স্ট্রেঞ্জার কোম্পানি PBT 800 মনো এমপ্লিফায়ার। বন্ধুরা, এমপ্লিফায়ারটি সাউন্ড প্রবলেম আছে, তো আমি সেটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো যে প্রবলেমটা আছে, এরকম প্রবলেম আমি কয়েকদিন আগে আমার 501 একটা এমপ্লিফায়ার ভিডিও বানিয়েছি, ওখানে পোস্ট করা আছে। এটাও সেরকমই প্রবলেম আছে। তো এর ফলটা কোথায় সেটা আমি দেখব। তো বন্ধুরা, আমি এমপ্লিফায়ারটি চালু করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি এমপ্লিফায়ারটি চালু করছি। তো দেখুন, আমি লাইন দিয়ে দিয়েছি। দেখুন, এমপ্লিফায়ার অন হয়ে গিয়েছে। দেখুন, আমি এখন ভলিউমটাকে বাড়াচ্ছি। আমি ভলিউমটা কমিয়ে দিয়েছি। দেখছেন বন্ধুরা, আওয়াজটা স্পষ্ট নয়, জড়তা আওয়াজ এবং কোনো ভাষা বোঝা যাচ্ছে না, আওয়াজ একবারে পরিষ্কার নয়। তো আমি আরও একবার আপনাদেরকে ভালো করে শোনাচ্ছি। দেখুন, আমি ভলিউমটা আরেকবার বাড়িয়ে দিচ্ছি। দেখুন, দেখছেন মেশিনের অবস্থাটা। দেখুন, এই রকম আওয়াজ বেরোচ্ছে। তো আমি এই অ্যামপ্লিফায়ারটি রিপেয়ারিং করব, তো দেখতে থাকুন। প্রথমে অ্যামপ্লিফায়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা দেখুন, ভিতরটা দেখুন, প্রচুর নোংরা হয়ে আছে। অ্যামপ্লিফায়ারটাকে আগে পরিষ্কার করতে হবে। ভালো করে দেখাচ্ছি। দেখুন, এই যে ড্রাইভার বোর্ড, প্রথমে আমি এই ড্রাইভার বোর্ডটাকে চেক করব। এটাকে খুলে পরিষ্কার করে ড্রাইভার বোর্ডটাকে চেক করব। এবং দেখুন, অনেক পুরনো এমপ্লিফায়ার। এটা পাওয়ার ট্রানজিস্টার দিয়ে এই এমপ্লিফায়ারটি বানানো হয়েছে। দেখুন, এই যে পাওয়ার ট্রানজিস্টার, এর পাওয়ার ট্রানজিস্টারগুলো দেখছেন, 3773 2N3773, 3773। দুপাশে একই ট্রানজিস্টার আছে। তো আমি এখন বোর্ডটাকে খুলে নেব। খুলে নিয়ে এটাকে আমি চেক করব। তো বোর্ডটা আমি খুলে নিচ্ছি। এমপ্লিফায়ারটি আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই ড্রাইভার বোর্ডটিকে আমি খুলে নেব। খুলে এটাকে আমি চেক করব।
ড্রাইভার বোর্ডটি আমি খুলে নিয়েছি। আমি এই যে ড্রাইভার বোর্ড থেকে যে অডিওটি বেরিয়েছে দেখুন, এই যে ওয়্যারটি আছে, এইখান থেকে আমি ডাইরেক্ট একটা ভলিউম সেট আমি বানিয়ে নিয়েছি একটা P30 সকেট দিয়ে। তো আমি এটা কানেকশান করে এখান থেকে আমি আওয়াজটাকে আগে চেক করে নেব। তো এটা আমি আগে কানেকশান করে নিচ্ছি। এইখান থেকে আমি কানেকশানটা করব, এই অডিওটা থেকে ডাইরেক্ট আমি গান চালিয়ে দেখব। তো বন্ধুরা, আমি এখন এই যে কানেকশানটা এটাকে আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি ওই ভলিউম সেটের কানেকশানটা করব। এটা আমি খুলে নিচ্ছি। কানেকশানটা আমি খুলে দিয়েছি, দেখুন খুলে দিয়েছি আমি। এবার আমি এই যে ভলিউম সেটটা আমি বানিয়েছি এখানে আমি এটা কানেকশান করে দেব। এটা মাইনাস পয়েন্ট, এই কালো ব্ল্যাকটা কালো যেটা, এটা মাইনাস পয়েন্ট। আমি মাইনাসটা প্রথমে পয়েন্ট করে নিচ্ছি। দেখুন মাইনাস পয়েন্টটা আমি লাগিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে অডিও যেটা আউট হচ্ছে, এখানে আমি কানেকশানটা করে দিয়েছি। তো আমি এবারে একবার গান চালিয়ে টেস্ট করে নেব। বোর্ডটাকে আমি রেখে দিচ্ছি, এটা বডি হয়ে যাবে, তাই একটা কাগজ দিয়ে বোর্ডটাকে এখানে রেখে দিলাম। এবার আমি কানেকশানটা করে নিচ্ছি। জ্যাকটা লাগিয়ে দিয়েছি, বক্সের কানেকশন করা আছে। আমি এবারে অ্যাম্পলিফায়ারটিকে চালু করব। ভলিউমটাকে হাতের কাছে রাখলাম। মেশিনে আমি পাওয়ার সুইচটা অন করে দিচ্ছি। দেখুন মেশিন চালু হয়ে গেছে। আমি এই যে ভলিউমটা এটা এবারে বাড়িয়ে সাউন্ডটা চেক করে নেব। দেখছেন বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটিতে একই রকম আওয়াজ আছে। তাহলে এর এই যে ড্রাইভার বোর্ড আছে, এই ড্রাইভার বোর্ড থেকে প্রবলেম আছে। এই ড্রাইভার বোর্ড থেকে প্রবলেম আছে। বন্ধুরা দেখছেন, এর এই ড্রাইভার বোর্ড থেকে প্রবলেম আছে। এখানে যে ব্যাস্ট্রিবুল যে বোর্ড আছে এটা মনে হচ্ছে ঠিকই আছে, কেন আমি ডাইরেক্ট যখন অডিও চালাচ্ছি তাতেও একই রকম জড়তা আওয়াজ হচ্ছে। তো আরেকবার আপনাদের শোনাচ্ছি, শুনুন। আমি লাইনটা দিচ্ছি, লাইনটা দিয়ে দিয়েছি, ভলিউম বাড়াচ্ছি, দেখুন। আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, একই আওয়াজ। তো বন্ধুরা, এই ড্রাইভার বোর্ডটাকে ঠিক করতে হবে, এটা প্রবলেম আছে। তো আমি অ্যাম্পলিফায়ারটা বন্ধ করে দিচ্ছি, এই বোর্ডটাকে আমি চেক করব। তো এখন বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আমি তো আপনাদের গান শুনিয়ে দেখালাম যে মেশিনটাতে কি প্রবলেম আছে। তো আমি এখন ড্রাইভার বোর্ডটাকে আমি সাইডে সরিয়ে দিচ্ছি।
ড্রাইভার বোর্ডটাকে আমি সাইডে সরিয়ে দিয়েছি। এখন এই যে দুটো চ্যানেল ট্রানজিস্টার আছে, আমি এই ট্রানজিস্টারের কালেক্টর ভোল্টেজ, বেস ভোল্টেজগুলো একটু চেক করে নেব। দেওয়ার পরে ড্রাইভার বোর্ডটিতে আমি তারপরে কাজ করব। তো এখন আমি এর ভোল্টেজগুলোকে আমি চেক করে নিচ্ছি। তো আমি অ্যাম্প্লিফায়ারটিতে লাইন দিয়ে দিচ্ছি। অ্যাম্প্লিফায়ারটিতে আমি লাইন দিচ্ছি, লাইন দিয়ে দিচ্ছি। আমি মিটারকে 200 রেঞ্জে রেখে দিয়েছি, ডিসি 200 রেঞ্জে রেখে দিয়েছি। আমি এখন ভোল্টেজগুলোকে আমি চেক করে নেব। প্রথমে আমি কালেক্টর ভোল্টেজটা দেখে নিচ্ছি। দেখুন কালেক্টর ভোল্ট আছে 50.5 ভোল্ট, 50.5 ভোল্ট। আমি বেস ভোল্টেজটা দেখে নিচ্ছি। দেখুন 0.4 ভোল্ট, বেস ভোল্টেজটা আছে 0.4 ভোল্ট। তো আমি এই সাইডটাও দেখে নিচ্ছি, দুই সাইডটা আমি চেক করে নেব। এই সাইডটা আমি চেক করে নিচ্ছি। দেখুন কালেক্টর ভোল্ট আছে 50.4 ভোল্ট, আর বেস ভোল্টটা দেখুন 5 ভোল্ট, 0.44 ভোল্ট আছে, 45 একই, একটু আধটু কম হতেই পারে। কালেক্টর ভোল্টটা আমি প্রথমে দেখে নিচ্ছি। দেখুন 50.5 ভোল্ট। বেস ভোল্টেজটা দেখে নিচ্ছি 0.4 ভোল্ট, 5 ভোল্ট দেখাচ্ছে। তো বন্ধুরা মোটামুটি ড্রাইভার বোর্ড থেকে যে সাপ্লাইগুলো বেরোচ্ছে ওগুলো প্রায় সবই ঠিকই আছে, সব ঠিক আছে। তো আমি এখন এই ড্রাইভার যে বোর্ডটা আছে, দেখুন এই যে এখানে এই জায়গাটাতে যে বায়াসিং আছে, দেখুন এই যে ট্রানজিস্টারগুলো আছে এখানে যে বায়াসিং আছে, তো আমি এই বায়াসিংয়ের এই যে রেজিস্ট্যান্সগুলো আছে, দেখুন এইখানে এই যে রেজিস্ট্যান্সগুলো আছে, এই রেজিস্ট্যান্সগুলো আমি একবার খুলে চেক করে নেব। তো আমি এখন বন্ধ করে দিচ্ছি অ্যাম্প্লিফায়ারটাকে। বন্ধুরা এই যে এখানে দেখুন 548, এই যে ছোট ছোট ট্রানজিস্টারগুলো আছে, এখানের এই যে কন্ডেন্সার, এই যে রেজিস্ট্যান্সগুলো আছে, এইখানের বায়াসিংটা আমি চেক করব। অনেক সময় এই যে রেজিস্ট্যান্সগুলো থাকে, রেজিস্ট্যান্সগুলো খারাপ হয়ে গেলে এখানে এরকম প্রবলেম দেখা দেয়। তো আমি এই ট্রানজিস্টারের কাছে যে বায়াসিংটা আছে, এই রেজিস্ট্যান্সগুলোকে আগে খুলে নেব, খুলে আমি মিটার দিয়ে চেক করব। তো আমি এই ট্রানজিস্টারগুলোকে খুলে চেক করে নিচ্ছি। বাকি ড্রাইভার ভোল্টেজ বা এই যে ড্রাইভার ট্রানজিস্টার এগুলো তো সবই ঠিক আছে, অডিও আছে কিন্তু অডিওটা ভালো না, অডিওটা প্রবলেম আছে। আমি তবু একবার আপনাদেরকে নকিং করে দেখাচ্ছি। আমি এখানের পয়েন্টটাকে খুলে দিচ্ছি, পয়েন্টটা খুলে দিয়েছি।
পয়েন্টটা খুলে দিয়েছি। আমি লাইন দিয়ে আপনাদের নকিং করে দেখাচ্ছি। লাইন দিয়ে দিয়েছি, দেখুন অডিও আছে কিন্তু আওয়াজটা পরিষ্কার নয়। অডিও এখানে যে ট্রানজিস্টার দিয়ে অডিও যে সিগন্যালটা পাস করানো হয়েছে, এখানে কোনো রেজিস্ট্যান্স বা কোনো পিএ বা কোনো কন্ডেন্সার খারাপ আছে। তো আমি এই সেকশানটা চেক করে দেখে নেব। বন্ধ করে দিচ্ছি। এখানে রেজিস্ট্যান্সগুলোকে খুলে নিচ্ছি। রেজিস্ট্যান্সগুলোকে খুলে নিচ্ছি। দেখুন আমি রেজিস্ট্যান্সগুলোকে মিটার দিয়ে চেক করে নেব। প্রথমে রেজিস্ট্যান্সটা আছে 220 কে, আমি এখানে 200 আছে, 2 মেগে দিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন এটা উঠছে না, এটা ডিস্টার্ব আছে। তারপরে রেজিস্ট্যান্সটা আছে 2.7 আছে, তো আমি 20 রেঞ্জে মিটারে রেখে দিয়েছি। দেখুন এটা ঠিক আছে, 2.61 শো করছে, তো এটা ঠিকই আছে। তারপর রেজিস্ট্যান্সটা 220 আছে, তো ওটার জন্য আমি 2 মেগে দিলাম। দেখুন এই রেজিস্ট্যান্সটাও ঠিক আছে, 220 জায়গায় 219/18 দেখাচ্ছে, তো এটা ঠিকই আছে। তারপরে রেজিস্ট্যান্সটা 1K আছে, ওটাও আমি চেক করে নিচ্ছি। 1K আছে, তো আমি 2K-তে রেখে দিলাম। দেখুন 974 দেখাচ্ছে, এটাও ঠিকই আছে। তো বন্ধুরা এখানে আমি 4টা রেজিস্ট্যান্স খুলেছি। 4টার মধ্যে দেখুন প্রথমের এই যে রেজিস্ট্যান্সটা 220K, এই রেজিস্ট্যান্সটা কিন্তু মিটারে কোনো কাউন্টিং দেখাচ্ছে না। তো এই রেজিস্ট্যান্সটি আমি খুলে নিচ্ছি, এটা খুব সম্ভব খারাপ আছে, তো এই রেজিস্ট্যান্সটিকে আমি খুলে নিচ্ছি। দেখুন রেজিস্ট্যান্সটা আমি খুলে নিয়েছি।
এটা 220 কে আছে। আমি একবার মিটারে চেক করে নিচ্ছি আরেকবার। দেখুন মিটারে 2 মেগে রেখে দিয়েছি। কোনো কিছুই কাউন্টিং হচ্ছে না। তো এই রেজিস্ট্যান্সটি আমি চেঞ্জ করব, এটা খারাপ আছে। আমি একটা নতুন রেজিস্ট্যান্স নিয়ে নেব। এটা 220 কে আছে না কত আছে, আমি একটু চেক করে দেখে নিচ্ছি আই গ্লাস দিয়ে। সরি বন্ধুরা, এটা 330 কে আছে, 330 কে আছে। তো এই রেজিস্ট্যান্সটি আমি নতুন লাগাবো। 330 কে রেজিস্ট্যান্স আমি নিয়ে নিয়েছি। আমি এই রেজিস্ট্যান্সটা এখন লাগিয়ে নিচ্ছি। রেজিস্ট্যান্সটা আমি সোল্ডারিং করে নেব। রেজিস্ট্যান্সটি সোল্ডারিং করে দিয়েছি। লেগগুলো কেটে নিচ্ছি। তো বাকি যে রেজিস্ট্যান্সগুলো আমি খুলেছিলাম, দেখুন এই যে রেজিস্ট্যান্সগুলো খুলেছিলাম, এই রেজিস্ট্যান্সগুলোকে আমি লাগিয়ে দিচ্ছি। বাকি রেজিস্ট্যান্সগুলো আমি সোল্ডারিং করে নিচ্ছি। যেগুলো খুলেছিলাম সেগুলোকেও লাগিয়ে দিচ্ছি। দেখুন সোল্ডারিং করে দিয়েছি। আর এই রেজিস্ট্যান্সটা নতুন লাগানো হয়েছে, 330 কে রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি। আমি এখন আবার আগের মতো টেস্ট করে নেব। আমি এই ভলিউম সেটটাকে কানেকশন করে নিচ্ছি। এটা মাইনাসটা আমি কানেকশন করে দিচ্ছি। কানেকশন করে দিয়েছি। আমি এখন টেস্ট করব। এটা বডিতে লেগে যাবে, তার জন্য আমি কাগজটা দিয়ে দিলাম। আমি এখন এটাকে টেস্ট করে নেব।
ভলিউম সেটটা আমি কানেকশন করে দিয়েছি, আমি জ্যাকটাও লাগিয়ে দিচ্ছি। আমি অ্যাম্প্লিফায়ার এখন লাইন দিচ্ছি, গান চালু করব। অ্যাম্প্লিফায়ার চালু হয়ে গেছে, আমি এখন ভলিউমটি বাড়াচ্ছি। তো বন্ধুরা, অ্যাম্প্লিফায়ারটি ঠিক হয়ে গেছে, আমি এখন ফিটিংস করে নেব। আমি ভলিউম সেটের পয়েন্টটাকে খুলে নিচ্ছি। এটা আমি খুলে নিলাম, জ্যাকটাকে আবার পেছনে লাগিয়ে দিলাম। আমি এখন ভেস্টিবুল বোর্ডের কানেকশনটা করে নেব। ভেস্টিবুল বোর্ডের কানেকশনটা করে নিয়েছি, আমি এখন একবার চালিয়ে দেখব বাকি সব কাজ করছে কিনা। অক্স, ভলিউম, বেস, মিড, ট্রিবল কাজ করছে কিনা আমি চালিয়ে দেখে নেব। আমি আরেকবার লাইন দিচ্ছি। ভলিউমটি বাড়াচ্ছি, লাইন দিয়ে দিয়েছি। বন্ধুরা, অ্যাম্প্লিফায়ারটা ঠিক হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই, আওয়াজ খুব পরিষ্কার, কোনো জড়তা নেই, কত খুব সুন্দর মধুর আওয়াজ। বন্ধ করে দিচ্ছি।